एक उत्पादक विश्लेषण नतून टॉपिक नहीं आलोचना करब से हे कि नवम श्रेणी कोषे देखी 8.4 अंश और एखे उत्पादक विश्लेषण करते गले नतून सूत्र शिखते हैं सूत्रटा कि एक्यूब प्लस बिक्यूब प्लस सिक्यूब माइनस 3ABC अर्थात को अंक जदि यम भाव सजाते परि तर सूत्रटा कि एक्यूब प्लस सिक्यूब माइनस 3ABC है ए प्लस बी प्लस सी इंटू स्क्वायर प्लस बी स्क्वायर प्लस सी स्क्वायर माइनस ए बी माइनस बी सी माइनस सी ए अर्थात उत्पादक विश्लेषण करते गले आमाके ए सूत्रटा यूज करते हबे तो सूत्रटा आबार भालो करे देखे नाओ एक्यूब प्लस बिक्यूब प्लस सिक्यूब माइनस 3ABC सूत्र कि एस ए प्लस बी प्लस सी इंटू स्क्वायर प्लस बी स्क्वायर प्लस सी स्क्वायर माइनस ए बी माइनस बी सी माइनस सी उत्पादक मैं दो संख्यार गुणफल आकार प्रकाश करा तीनटे संख्यार गुणफल आकार प्रकाश करा से हीजा जेहतु दो संख्या गुणफल आकार प्रकाश करा से उत्पादक सूत्र यह सूत्रटा दिए हमें अंकटा करते थकब एखे कैकटा जिनिस तुम्हारा एक मने रखते हबे जदि ए पुरो संख्याटार मान के आम्रा जदि ए प्लस बी प्लस सीटा जदि कोनो कारणे जिरो हो जाए अर्थात जदि ए प्लस बी प्लस सी कोनो कारणे जिरो हो जाए ताहले पुरो टार्मटाइ जिरो हो जाए ना कारण जिरोर संगे जा गुण करब जिरो हो जाए अर्थात जदि ए प्लस बी प्लस सी इक्वल टू जिरो है तखन आमि कि बोलते पारि एक्यूब प्लस बिक्यूब प्लस सिक्यूब माइनस 3ABC इक्वल टू जिरो कारण मानटा कि जिरो हो जाए तक सेखान थेके आमि बोलते पारि एक्यूब प्लस बिक्यूब प्लस सिक्यूब इक्वल टू 3ABC अर्थात ये दुटो सूत्रई किन्तु ये पुरो चैप्टारटाते यूज करते हबे अर्थात कोनो अंके जदि देखा गेलो जे ए बी सी एर मानटा जोग करे जिरो एसेछे से क्षेत्र में तुम्हें बोलते ही डी रेट जे क्यूब प्लस बी क्यूब प्लस सी क्यूब इक्वल टू ए 3ABC 3ABC मैं यहाँ एक उत्पादक सूत्र ठीक है तेल यो टाइप भलोक देखे नाओ ये काजे लागे ये क्योंकि भलो टाइप एक ए प्लस बी प्लस सी इक्वल टू जिरो है तेल ए क्यूब प्लस बी क्यूब प्लस सी क्यूबर मानट कत है 3ABC प्रथम ये अंकगुलो के दोटो तीनटे टाइपे भाग कर टाइप वनटार मध्य कौन अंकगुलो पड़े हमारे एक नम्बर दो नम्बर तीन नम्बर और चार नम्बर एर मध्य तीन नम्बर अंकटा कर देखिए दीची बाकीगुलो तुम्हारा एक दुई और चार निजेरा कर देखा ठीक है ताहले आमाके प्रथम क्यों करते हे ए क्यूब प्लस बी क्यूब प्लस सी क्यूब माइनस 3ABC सूत्रे फेलते हैं सूत्रटा फेलार जो हमें क्यों एखे एटा के क्यूब आकार प्रकाश करा जाए ये लेखा जाए कि 2A होल क्यूब এখন সূত্রে সব প্লাস আছে কিন্তু তাহলে মাইনাসটা এখানে যে মাইনাসটা আছে সেটা রাখা যাবে না তাহলে আমি সূত্রে প্লাস লিখে নিলাম তাহলে এ কিউব প্লাস কিন্তু এখানে তো মাইনাস 27 বি কিউব আছে তাহলে এটাকে কি লেখা যেতে পারে মাইনাস 3B এর হোল কিউব সেই দেখবে মাইনাসটা বার হয়ে গেলে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে প্লাস 1টাকে লিখতে হয় মাইনাস 1 এর হোল কিউব অর্থাৎ আমাকে প্রথম আমি সূত্রে এইকারে সাজিয়ে নিলাম এই কারণে মাইনাসগুলোকে আমি ব্র্যাকেটের ভিতরে নিয়ে নিলাম তারপরে কি এ কিউব প্লাস বি কিউব প্লাস সি কিউব মাইনাস 3 এখানে এ মানে কত এ মানে হচ্ছে এখানে 2A বি মানে কত মাইনাস 3B আর সি মানে মাইনাস 1 এটা গুণ করে আমরা দেখে নেব উপরের লাইনটা মিলছে কি না 3 দুগুণে 6 3 6 18 মাইনাস মাইনাসে প্লাস প্লাস মাইনাসে মাইনাস তাহলে মিলে গেছে তাহলে আমার সূত্রটা কি হলো এ কিউব প্লাস বি কিউব প্লাস সি কিউব মাইনাস 3ABC তার সূত্রটা কি হবে এ প্লাস বি প্লাস সি ইনটু স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস সি স্কোয়ার মাইনাস এ বি মাইনাস বি সি মাইনাস সি এর মান কত এখানে 2A অর্থাৎ আমরা মানগুলো এখানে বসিয়ে নিলাম এবার আমরা একটু ক্যালকুলেশন করব কত হবে এটা কত হয়ে যাচ্ছে 2A প্লাস মাইনাসে মাইনাস 3B মাইনাস 1 তাহলে A এটা কত হয়ে যাচ্ছে 4 স্কয়ার যেহেতু আমাদের মাইনাস থাকলে পাওয়ারটা যদি জোড় আছে তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে তাহলে প্লাস 9
বি স্কোয়ার এটাও সেম প্লাস ওয়ান এ দুটো গুণ করি, গুণ করলে তিন দুগুণে ছয়, প্রথমে হলো সিক্স এ বি আর প্লাস মাইনাসে এই মাইনাসে মাইনাসে প্লাস, তারপরে এই দুটো গুণ করি তাহলে মাইনাস থ্রি বি হলো মাইনাসে মাইনাসে প্লাস আবার প্লাস মাইনাসে মাইনাস, এটা গুণ করলে টু এ হলো প্লাস মাইনাসে মাইনাস আবার মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে আমার অঙ্কটা কমপ্লিট হয়ে গেল। এইভাবে আমরা বাকি অঙ্কগুলো করবো, অর্থাৎ আমার টার্গেট হচ্ছে কি এ কিউব প্লাস বি কিউব প্লাস সি কিউব মাইনাস থ্রি এ বি সির আকারে প্রকাশ করা, যখনই আমরা সূত্র আকারে প্রকাশ করে দিলাম তারপর সেটাকে ভাঙিয়ে দিলাম, এটা হলো আমার টাইপ ওয়ান। এরপরে আমরা টাইপ টু, এই টাইপ টু এর মধ্যে কোন কোন অঙ্কগুলো পড়বে, পাঁচ নম্বর ছ নম্বর আর ন নম্বরের অঙ্কটা, আমি ন নম্বরের অঙ্কটা টুকেছি। এই টাইপের অঙ্কগুলোতে দেখো একটা এ কিউব প্লাস বি কিউব প্লাস সি কিউব আকারে প্রকাশ করা আছে, অর্থাৎ তিনটে কিউবের যোগফল আকারে আছে। আমরা বলেছিলাম কি যদি এই এ কিউব প্লাস বি কিউব প্লাস সি কিউবের সূত্র করতে গেলে আমাকে দেখাতে হবে কি এ প্লাস বি প্লাস সি ইকুয়াল টু, যদি এই টাইপটাতে জিরো দেখাই তাহলে এ প্লাস বি প্লাস সি ইকুয়াল টু যদি আমরা জিরো দেখাতে পারি তাহলেই আমরা এখান থেকে এ কিউব প্লাস বি কিউব প্লাস সি কিউব ইকুয়াল টু আমি থ্রি এ বি সি বলতে পারব। তাহলে এই টাইপের এই মানটা আমার এখানে দেওয়া আছে, তাহলে এই মানটা এটা কখন বলতে পারবো যখন এ প্লাস বি প্লাস সি ইকুয়াল টুটা জিরো আসবে। এখন আমাকে তাহলে টার্গেট হবে এই এ প্লাস বি প্লাস অর্থাৎ এটা এটা আর এটা যোগফলটা জিরো আসছে কিনা দেখার, এই জন্য আমরা একটু অঙ্কটা ক্যালকুলেশন করে নিই। প্রথমে এটাকে সমান সমান লেখা যায় না, এই পিটাকে যদি ভিতরে ঢুকিয়ে দিই, যদি কিউব আছে তাহলে কী লিখতে পারবো পি কিউব মাইনাস পি আর পুরোটার হোল কিউব প্লাস কিউ আর মাইনাস পি কিউব পুরোটার হোল কিউব প্লাস পি আর মাইনাস কিউ আর পুরোটার হোল কিউব সমান। এবার আমরা ধরে নেব যে ধরি পি কিউব মাইনাস পি আর অর্থাৎ প্রথম টার্মটা ইকুয়াল টু আমি এক্স ধরছি, কিউ আর মাইনাস পি কিউব এটাকে আমি ধরলাম ওয়াই আর পি আর মাইনাস কিউ আর এটাকে ধরলাম জেড, তাহলে আমি এক্স ওয়াই জেড ধরে নিলাম। এবার আমি দেখব কি এক্স প্লাস ওয়াই প্লাস জেডের মানটা কত হচ্ছে, অতএব এক্স প্লাস ওয়াই প্লাস জেড সমান মান বসিয়ে দিই পি কিউব মাইনাস পি আর প্লাস কিউ আর মাইনাস পি কিউব প্লাস পি আর মাইনাস কিউ আর সমান, যদি কেটে যায় এটা এটা কেটে গেল এটা কেটে গেল এটা কেটে গেল ইকুয়াল টু কত হলো জিরো, তাহলে এখান থেকে কী দেখতে পাচ্ছি এক্স প্লাস ওয়াই প্লাস জেডের মানটা কত হলো আমাকে জিরো, তাহলে আমি লিখতেই পারি অতএব যেহেতু এক্স প্লাস ওয়াই প্লাস জেড ইকুয়াল টু শূন্য বা এক্স প্লাস ওয়াই প্লাস জেড ইকুয়াল যেহেতু দরকার নেই, এক্স প্লাস ওয়াই প্লাস জেড ইকুয়াল টু শূন্য হলে এক্স কিউব প্লাস ওয়াই কিউব প্লাস জেড কিউব সমান কী হবে থ্রি এক্স ওয়াই জেড, থ্রি এক্স ওয়াই জেড। এবার আমি মানটা বসিয়ে দিই, অতএব আমার যে অঙ্কটা বা টুকে ফেলি, আমার অঙ্কটা কী ছিল, আমার অঙ্কটা ছিল হচ্ছে কি তোমার পি কিউব মাইনাস পি আর এর হোল কিউব প্লাস কিউ আর মাইনাস পি কিউ এর হোল কিউব প্লাস পি আর মাইনাস কিউ আর এর হোল কিউব সমান। এবার মান বসিয়ে দাও, এটা এখন কী লিখতে হবে, তাহলে সেটা সেই এক্স ওয়াই জেডের মতো এ কিউব প্লাস বি কিউব প্লাস সি কিউব, তাহলে এর মানটা কী লিখতে পারি আমরা থ্রি এ মানে কোনটা এখানে পি কিউব মাইনাস পি আর, বি মানে কোনটা কিউ আর মাইনাস পি কিউব, আর এখানে সি মাই জেড মানে যেটা ধরেছিলাম সেটা কি পি আর মাইনাস কিউ আর, অর্থাৎ আমি এখান দিয়ে যে সূত্রটা শিখেছিলাম যে কিউ প্লাস বি কিউ প্লাস সি কিউ ইকুয়াল থ্রি এক্স ওয়াই জেড, এখানে এক্স ওয়াই জেড, তাহলে এক্স এখানে কি পি কিউ মাইনাস কিউ আর, ওয়াই এটা জেড এটা, ওটার মান কী হবে থ্রি এক্স ওয়াই জেড। এবার একটু কমন যাচ্ছে, দেখো প্রথমটা থেকে একটা পি কমন যাচ্ছে, দ্বিতীয়টা থেকে একটা কিউ আর তৃতীয় থেকে একটা আর কমন, তাহলে একসঙ্গে আমি পি কিউ আর কমন নিয়ে নিলাম, তাহলে এখান থেকে কী পড়ে থাকে পিটা চলে গেলে কী পড়ে আছে এখান দিয়ে কিউ মাইনাস আর, এখান থেকে কিউ চলে গেলে আর মাইনাস পি, আর এখান থেকে আর চলে গেলে পি মাইনাস কিউ, অর্থাৎ আমার অ্যান্সারটা হচ্ছে কি এটাই। এই অঙ্কটা একটু ভালো করে দেখে নেবে, এটা এইরকমভাবে তোমরা এই লাইনটা তোমার অন্য অঙ্কগুলোর ক্ষেত্রে করতে হবে না, একবার ডিরেক্ট তোমার প্রথম লাইন থেকেই তোমরা অ্যান্সারটা শুরু করতে পারবে, যেহেতু এটা কিউটা বাইরে ছিল তাই আমি এক এক্সট্রা লাইন করে এটার মধ্যে পিটাকে ওই কিউ একসঙ্গে ব্র্যাকেটের মধ্যে নিয়ে নিয়েছিলাম। এবার পাঁচ আর ছয়টাই একই নিয়মে হবে, দেখো আমরা যে সূত্র দিয়ে অঙ্কগুলো করছি যে এ কিউব প্লাস বি কিউব প্লাস সি কিউব মাইনাস থ্রি এ বি সি, অর্থাৎ এখানে চারটে টার্ম দরকার, একটা এ কিউব দরকার,
একটা বি কিউব, একটা সি কিউব, একটা মাইনাস থ্রি এ বি সি। কিন্তু এখানে অঙ্কটার তিনটে টার্ম দিয়েছে। প্রথমে আমাকে চেষ্টা করতে হবে এই তিনটে টার্মকে ভেঙে চারটে টার্ম তৈরি করতে হবে। এখন কোন টার্মটা ভাঙবো? এখানে দেখো, এটা কিউব আকারে পড়ে যাচ্ছে, এটাও কিউব আকারে পড়ে যাচ্ছে, কিন্তু এটাকে ডিরেক্ট তুমি কিউব করতে পারছো না। ওই কারণে মাইনাস আঠেরো এই কিউবটাকে আমরা দুটো সংখ্যার যোগ বা বিয়োগ আকারে প্রকাশ করে নেবো, ভেঙে নেবো, নিয়ে সেখান থেকে চারটে টার্মটা তৈরি করে নেবো। তাহলে আমরা প্রথম সাজিয়ে ফেলি, এটাই কী লিখতে পারি আমরা, স্কোয়ার টু দি পাওয়ার কিউ মাইনাস, এটা রেখে দিলাম আমি, কী হচ্ছে প্লাস, বাইরে তো প্লাস হবে, এ কিউব প্লাস বিটা আমরা তৈরি করতে পারছি না, এখন দেখছি পরে কী হচ্ছে, প্লাস এটাকে লিখতে পারছি কি পাঁচের কিউব হলো, তারপর কি মাইনাস থ্রি, এর মান পেয়ে গেছিলাম এ স্কোয়ার, আর বি এর মান পেয়ে গেছি জানি না, সি এর মানটা আমরা জানি হচ্ছে ফাইভ। এবার আমাকে এখানে বি এর এমন একটা মান চুজ করতে হবে যে এখানে বসিয়ে এই মানটার যোগফল বা বিয়োগফল এটা আসে। এইটা ভালো করে খেয়াল করবে যে আমি এখানে বি টার্মটা এমন বসাবো যে এখান থেকে যে সংখ্যাটা তৈরি হবে আর এখানে বি বসানোর পরে এই যে থ্রি এ বি টার্মটা যেটা তৈরি হবে সেই দুটো মিলিয়ে আমার এই টার্মটা তৈরি হবে। অর্থাৎ এই টার্মটা এইটা এইটা দিয়ে মানে এই টার্মটাকে ভেঙে আমরা এই টার্মটা আর এই টার্মটা তৈরি করব। দেখো, যদি আমরা এখানে একটা যেটা প্লাস টার্ম আছে তাহলে এই মাইনাস টার্মটা বড় হবে, মাইনাস আঠেরো আছে তাহলে এখানে একটা এমন একটা টার্ম বসাতে হবে, এখানে এখানে অলরেডি তিন পাঁচে কত হয়েছে, পনেরো হয়ে গেছে, তিন পাঁচে পনেরো হয়ে আছে, পনেরো এ কিউব, তাহলে এখানে একটা এ তো বসবেই। এবার এর সামনে কি বসবে, এখানে একটা এ বসবে, এটা একটা কিউব আকারে বসবে, তাহলে এটা কিউব করলে কিউব হলো, কিন্তু সামনে সহগটা কত হবে? যদি আমরা এটা প্রথমে আমি দুই বসাই, দুই বসে দেখি কত হচ্ছে, এটা যদি দুই বসাতাম তাহলে কত হতো, এখান থেকে প্লাস প্লাস, এটা বসালে দুই বসালে কত হচ্ছে আমার প্লাস এইট এ কিউব, আর এখানে যদি একটা দুই বসাতাম, এখানে যদি একটা দুই বসাতাম তাহলে এটা কত হয়ে যাচ্ছিলো, পাঁচ দুগুণে দশ, তিন দশে তিরিশ, মাইনাস তিরিশ এ কিউব। এগুলো যোগ বিয়োগ করলে কি আমার মাইনাস আঠেরো এ কিউব আসছে? মাইনাস আঠেরো এ কিউব আসছে না। তাহলে আমাকে এমন কিছু সংখ্যা বসাতে হবে, আচ্ছা এটাও মাইনাস হবে, কেন মাইনাস হবে, কারণ যেহেতু এই মাইনাসটা ব্র্যাকেটের মাইনাস ছিল তাহলে ভিতরে এটা মাইনাস হবে, আসছে না। এবার দেখি কী হচ্ছে, যদি আমি তিন বসাই, তিন বসালে কত হচ্ছে মাইনাস সাতাশ এ কিউব, আর এখানে যদি তিন বসাই তাহলে তিন তিরিশ, তিন পাঁচে পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, প্লাস পঁয়তাল্লিশ এ কিউব। দেখো তো পঁয়তাল্লিশ এ কিউব, তিন পাঁচে পনেরো পঁয়তাল্লিশ, আচ্ছা পঁয়তাল্লিশ এ কিউব, আর এখান থেকে যদি আমার প্লাস সাতাশে কিউব আসে, ধরো এটা এটা যদি মাইনাসই বসে, মাইনাস পঁয়তাল্লিশে কিউব আর প্লাস সাতাশে কিউব, এটা মিলে যোগ বিয়োগ করে কিন্তু আমার এখান থেকে মাইনাস আঠেরো এ কিউব চলে আসছে। তাহলে এটা একটু তোমাদের ক্যালকুলেশন করে দেখে নিতে হবে যে কী বসালে হবে। আমি এখানে একটা লিখছি থ্রি এ কিউব, এখানেও একটা থ্রি এ নিলাম। এবার দেখো এদের যোগ বিয়োগ করলে দেখো এটা মিলে যাচ্ছে, তাহলে আমার সূত্র পড়ে গেলো এ কিউব প্লাস বি কিউব প্লাস সি কিউব মাইনাস থ্রি এ বি সি। তার সূত্রটা কী হবে, এ প্লাস বি প্লাস সি ইনটু স্কোয়ার স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস সি স্কোয়ার মাইনাস এ বি মাইনাস বি সি মাইনাস সি এ। তাহলে কত হলো এখান থেকে, স্কোয়ার প্লাস থ্রি এ প্লাস ফাইভ, আর এখান থেকে হলো এ টু দি পাওয়ার চার প্লাস, এটা হলো নাইন, এটা হলো তোমার নাইন স্কোয়ার প্লাস টোয়েন্টি ফাইভ মাইনাস থ্রি এ কিউব মাইনাস, তিন পাঁচে পনেরো বি মাইনাস ফাইভ স্কোয়ার, ঠিক আছে। এবার আমরা একটু যোগ বিয়োগ করে সাজিয়ে নিই জিনিসটাকে, তাহলে কী হবে, স্কোয়ার প্লাস থ্রি এ প্লাস ফাইভ ইনটু এ টু দি পাওয়ার ফোর, চারের পরে তিনটা লিখি, মাইনাস থ্রি এ কিউব, এগুলো যোগ বিয়োগ করা যাচ্ছে, নাইন স্কোয়ার এখানে মাইনাস ফাইভ স্কোয়ার, তাহলে প্লাস ফোর স্কোয়ার মাইনাস ফিফটিন বি প্লাস টোয়েন্টি ফাইভ, এই হলো আমার উৎপাদকটা। এই টাইপটা একটু ভালো করে দেখে নেবে, এটা আর সাত নম্বর টাইপটা একই রকম অঙ্ক, একটু প্রিন্টিং মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে এখানে বি নয়, সরি এখানে একটা এ হবে, সরি থ্রি এ মানে এটা এ হবে, এটা এ হবে,
বি তো নেই অঙ্কের মধ্যে, পুরোটাই এ। এই অঙ্কটাও আমরা তিনটে টার্মকে চারটে টার্মে ভেঙে নেবো। এর ভাঙানোটা একটু অন্যরকম, দেখে নাও কীভাবে ভাঙছি। এটাকে লিখতে পারছি পি কিউব, মানে এই দুটো কিউব আকারে করাই আছে। আমি সাতাশ ২৬টাকে লিখছি, ২৭ মাইনাস ১ বাই ২৭, ২৭ মাইনাস ১ বাই ২৭। এটা কী লেখা যাবে এবারে? পি কিউব প্লাস ১ বাই পি কিউব প্লাস সাত, এর বিচ্ছেদ নিয়ম করলে কী হবে? ২৭ বাই ২৭ মাইনাস ১ বাই ২৭ সমান পি কিউব প্লাস ১ বাই পি কিউব মাইনাস ১ বাই ২৭। আচ্ছা ওয়ানটা থাকে গে, প্লাস ওয়ান, ২৭ ২৭ কেটে গেলে মাইনাস ১ বাই ২৭। এবার আমরা কিউবযুক্ত টার্মগুলোকে সব একসঙ্গে নেব, নিয়ে অঙ্কগুলো করব। অর্থাৎ এই তিনটেকে এক জায়গায় রাখবো, একটাকে ওপারে নিয়ে নিচ্ছি। তাহলে এটা কত হবে? পি কিউব প্লাস ১ বাই পি কিউব প্লাস এটাকে মাইনাস ১ বাই ৩ এর হোল কিউব, অর্থাৎ এই কিউব প্লাস বি কিউব প্লাস সি কিউবটা হয়ে গেল। তারপর মাইনাস ৩, এর মান কত? পি থ্রি এ, বি এর মান কত? বি এর মান হচ্ছে ১ বাই পি, আর সি এর মানটা কত? মাইনাস ১ বাই ৩। এগুলো গুণ করে দেখো, পি পি কাটলো, তিন তিন কেটে গেলো, মাইনাস মাইনাসে প্লাস ১, তাহলে এই প্লাস ১টাও মিলে গেছে এখানে। তাহলে এবার কী হলো? সূত্র পড়ে গেলো, এ কিউব প্লাস বি কিউব প্লাস সি কিউব মাইনাস ৩ এ বি। তার সূত্র কী? এ প্লাস বি প্লাস সি, প্লাস মাইনাসে মাইনাস একেবারে লিখে দিলাম আমি, ইন্টু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস, এটা একবারই করে দিচ্ছি, তাহলে কত হবে? ১ বাই ৯ হয়ে যাবে, মাইনাস এ বি, এ মানে পি ইন্টু ১ বাই পি। আচ্ছা ঠিক আছে, আমি এটা ক্যালকুলেশানগুলো দেখিয়ে দিই একবার, তাহলে পরে তোমরা বুঝতে পারবে না। মাইনাস ১ এর ৩ এর কিউব স্কোয়ার, ঠিক আছে, ১ বাই পি স্কোয়ার, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস সি স্কোয়ার মাইনাস এ বি, এ বি মাইনাস বি সি মাইনাস সি এ হলো সমান পি প্লাস ১ বাই পি মাইনাস ১ এর ৩ ইন্টু, এটা কত হয়ে যাবে? পি স্কোয়ার প্লাস ১ বাই পি স্কোয়ার মাইনাস মাইনাস মাইনাসে প্লাস ১ বাই ৯, কারণ স্কোয়ার করলে মাইনাসটা উঠে চলে যাবে, মাইনাস ১, এটা গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস, উপরে হচ্ছে কি ১ আর নিচে থ্রি পি, আর এটা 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 যদি গুণ করি আমরা মাইনাসে মাইনাসে প্লাস পি বাই ৩। এবার একটু সাজিয়ে নেব, তাহলে পি প্লাস ১ বাই পি মাইনাস ১ বাই ৩ ইন্টু পি স্কোয়ার প্লাস ১ বাই পি স্কোয়ার প্লাস, এটা যোগ বিয়োগ হচ্ছে, লসাগু কত হচ্ছে? ৯, তাহলে ১ মাইনাস ৯, এটা তো ৯, ৯ প্লাস ১ বাই ৩ পি প্লাস পি বাই ৩ সমান পি প্লাস ১ বাই পি মাইনাস ১ বাই ৩ পি স্কোয়ার প্লাস ১ বাই পি স্কোয়ার, এটা যোগ বিয়োগ করলে কত হয়ে যাবে? মাইনাস হবে, তাহলে মাইনাস ৮ ৯ প্লাস ১ বাই ৩ পি প্লাস পি বাই ৩, এটাই হলো আমার অ্যান্সার। দেখো পুরো চ্যাপ্টারটা আমরা কমপ্লিট করে দিলাম, পুরো চ্যাপ্টারের টাইপগুলো বলে দিলাম, তোমরা বাকি যেগুলো অঙ্কটা করে ফেলবে, এবং আমি কিছু অঙ্ক আরও দিচ্ছি এর সঙ্গে, সেগুলো তোমরা আমাকে করে দেখাবে।